আজ আমি আপনাদের সামনে একটি জিনিস নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে সোল্ডারিং আয়রনের যদি কয়েল নষ্ট হয়ে যায় সেই কয়েলটা আপনারা কীভাবে রিপেয়ার করবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলে চলেন দেখে নেই কীভাবে করতে হয়। আসলে আমার এই তাতালটি হচ্ছে 60 ওয়াটের একটি সোল্ডারিং আয়রন। তো আমি 60 ওয়াটের একটি কয়েল নিয়ে এসেছি। তো চলেন এটা চেঞ্জ করি। তো ফার্স্ট টাইম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনাদের যারা কাঠের আছে সেটা হচ্ছে নিচে একটা পিন আছে, এটা খুলতে হবে। এটা খুলে নেবেন। হালকা করে নেবেন। তারপর এখান থেকে এই আনপ্লাগ করে নেবেন, এটা খুলে নেবেন। তারপরে যে এটা একটু ঘোরালেই এটা খোলা যাবে, খুলে নেবেন। তো আসলে আমি এখানে একটা কাগজ দিয়েছিলাম, এর আগে আমার এটা নষ্ট হয়েছিল, যাতে নড়াচড়া না করে। আপনাদের যাদের নতুন সোল্ডারিং আয়রন আছে সেখানে এটা থাকবে না। এটা একবারে খুলে নেবেন, এটা বের হয়ে আসবে। অনেক চাপ দিয়ে ঢুকেছিলাম, এই জন্য বের হচ্ছে না। তারপরে এটা আস্তে আস্তে এদিকে দিলেই এটা চলে যাবে। একটা দিক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এটি আগেরটি নষ্ট হয়ে গেছে একদম, জানি না কী কারণে। তো আপনাদের যাদের করা আছে এটি খুলে নেবেন। এটার সংযোগ থেকে এটার সংযোগটা একটু বিচ্ছিন্ন করে নেবেন। এটা আমারটা নষ্টটা সাইডে রেখে দিলাম। তো আপনাদের এটার মধ্যে হিট সিঙ্ক টেপটা পরে নেবেন। তারপর জাস্ট
এটা একদম টেনে দিবেন, একদম টেনে দিবেন, দিয়ে এটার গোড়ায় এটা ভালো করে আটকাই দিবেন, একদম ভালো করে লাগাই দিবেন দুইটাই। এটা একদম নিচের থেকে টান দিয়ে ধরে এভাবে মাথা লাগাই নেবেন। তারপর এটা যে বাড়তি যে অংশটা আছে এটা কেটে দিবেন। কেটে হলে এটা এখানে পেঁচিয়ে লাগাই দিবেন সুন্দর মতো, যাতে এটা না খুলে আসে। আর সুন্দর করে পেঁচিয়ে লাগাই দিবেন। তারপর এটা এটার উপরে দিয়ে সুন্দর মতো বসাই দিবেন। এটা আটকানোর পরে এটা ভালো করে চেক করে দেখবেন যে এটার মধ্যে কোনো লিকেজ আছে কি না, কোনো সমস্যা আছে কি না। যদি না থাকে তো এটা ওকে। আবার এটি ভেতরে ঢুকাই দিবেন। তাকে এই যে নাট থাকে এখানে, তাকে এটা খুলে নেবেন। এটা এটার মধ্যে ঢুকাই দিবেন। যেটা ছিল, যেটা মাথা দিয়ে খুলে নিয়েছিলেন, এটা এখানে সুন্দর করে বসাই দিবেন, বেশি ভিতরে না যায়, টেনে করে দিয়ে দিবেন। আর মনে রাখবেন যে এটির যে ফুটার আছে এটি যেন এটা সোজা করে থাকে। এই যে ফুটোটা এটা সোজা রাখবেন, তাহলে স্ক্রু করতে ভালো হবে। এখানে কাজ শেষ। এটি একটু ভেতরে দিয়ে দিবেন। আমার যেহেতু এটা একটু নড়াচড়া না করে, আমি এই জন্য এখানে আমি একটা গেটেজ দিয়ে দিলাম। এটি লাগাই নেবেন। স্ক্রুটা লাগাই নেবেন। এখান থেকে এটা দেখবেন এটা কোথায় যায়। এটা লাগানোর ক্ষেত্রে এটা দেখবেন, এটা আগে এখানে বসায় নেবেন। একটু কোথায় বসায় এটা বের করে নেবেন, এটা লাগাই দেবেন, খুব সঠিক এটা লাগাই দিবেন। এটা একটু তার ভিতরে দিয়ে এটা ঢুকাই দিবেন, দিয়ে ব্যাস এটাও টাইট করে দিয়ে দিবেন।
এটা শেষ। চলেন দেখি এটা কতটুকু কাজ করে।